আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কৃষি খামার বিডিতে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ শাহিনুর রহমান সনেট। আজকের ভিডিওটি শুধুমাত্র ডেইরি খামারি ভাইদের জন্য। এই ভিডিওতে আপনি অবশ্যই জানবেন নিজের খামারকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন। এগিয়ে নিয়ে যেতে তো কোনো না কোনো মাধ্যম অবশ্যই দরকার, কিন্তু এগিয়ে নিতে হলে যে মাধ্যমটি দরকার সে মাধ্যমটি কি? আসলে ফ্রিজিয়ান জাতের গরুর খামারে উন্নত জাতের বকনা বাচ্চাই পারে খামারকে এগিয়ে নিয়ে যেতে, কিন্তু বকনা বাচ্চা পাবেন কোথায়, কিভাবে? আজ আমি আপনাদেরকে জানাবো সিমেন দিলেই বকনা বাচ্চা হবে। এখন প্রশ্ন হতে পারে, একটা সেক্স শর্ট সিমেন্টের দাম ৫,০০০ টাকা। এই ৫,০০০ টাকা দিয়ে কি আপনি সেক্স শর্ট সিমেন্ট দিবেন? সেক্স শর্ট নয়, যে কোনো সিমেন্টেই হতে পারে বকনা বাচ্চা, তাও আবার 85 থেকে 90%। তো আপনি অ্যাপ্লাই করতে পারেন এটা যে কোনো গাভীতে। বলছিলাম টার্বো ফার্টি নিয়ে। এই ওষুধটা ম্যানুফ্যাকচার করেছেন ভিমা এক্সপোর্ট, আমাদের দেশে ইম্পোর্ট করেছেন এসিআই কোম্পানি। ব্যাপকভাবে পরীক্ষা নিরীক্ষার পর ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকা জানিয়েছেন শতকরা 80% থেকে 85% পর্যন্ত বকনা বাচ্চা দিয়ে থাকে এই ওষুধটা ব্যবহারের ফলে, এবং একই সাথে 90% কনসেপ্ট করতে সাহায্য করে এই ওষুধটি। এখন প্রশ্ন হলো, এই ওষুধটি আপনি কিভাবে ব্যবহার করবেন? উত্তর একেবারে সোজা। গাভীকে প্রজনন করার ঠিক 30 মিনিট আগে অর্ধেক পরিমাণ ওষুধ খাওয়াই দেবেন, আর বাকি অর্ধেক পরিমাণ ওষুধ প্রজনন করার পর যে কোনো সময়ের মধ্যে খাওয়াই দিতে পারবেন। এই ওষুধটির মূল্য কত? তো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই ওষুধটি বাংলাদেশের মূল্য ৮৬৫ টাকা। এই ওষুধটির বাংলাদেশি মূল্য। আপনি যে কোনো সময় যে কোনো গাভীকে হিটে আসার পর যদি খাওয়িয়ে দেন এবং প্রজনন করার পর বাকি অর্ধেক খাওয়াই দেন, তাহলে অবশ্যই আপনার বাচ্চাটা বকনা হওয়ার সম্ভাবনাই 85%। ইনশাআল্লাহ বকনা বাচ্চা হবে। কেননা এটা কিন্তু আমরা অনেক সময় বলে থাকি শিরক হতে পারে। আসলে মেধা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দিয়েছেন। আর এই মেধা তো অবশ্যই কাজে লাগানোর জন্যই দিয়েছেন, তাই না? সুতরাং এটা আশা করা যায় 85% বকনা বাচ্চা হওয়ার সম্ভাবনা রয়েছে। ১০টা গাভীকে কৃত্রিম প্রজনন করার পর যদি এটা খাওয়ানো হয় এবং ৯টা যদি বকনা বাচ্চা আসে, তাহলে আপনার লস কোথায় ভাই? ফ্রিজিয়ানের ৯টা বকনা বাচ্চা যদি আপনার খামারে একই সাথে ভূমিষ্ঠ হয়, তাহলে অবশ্যই আপনার জন্য অনেক লাভ। ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কৃষি খামার বিডিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করব না। যদি ভালো লেগে থাকে তাহলে করতে পারেন, আর যদি ভালো না লাগে তাহলে একটা ডিসলাইক দিয়ে যাবেন, এবং অবশ্যই কমেন্ট বক্সে পরামর্শ দিয়ে যাবেন যে পরবর্তী ভিডিওটি কেমন করলে ভালো হয়।